যখনই কাককে কিছু খেতে দেবেন, কাকের খাবারে ছিটিয়ে দিন এই একটি জিনিস। আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো এমন একটি জিনিসের কথা, কাককে খেতে দেওয়ার সময় কাকের খাবারে অবশ্যই ছিটিয়ে দিন। আর্থিক উন্নতি হবে 7 দিনের মধ্যে চোখে পড়ার মতো। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য কাম্য, তাই অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। কাককে আমরা বহু কিছু খেতে দিয়ে থাকি। কাককে আমরা জানি এর মধ্যে রয়েছে পৌরাণিক বিভিন্ন গুরুত্ব। বহু যুগ ধরে আমরা কাককে খেতে দেওয়ার একটি প্রথা মেনে চলি, কারণ কাক কোনো সাধারণ পাখি নয়। এর মধ্যে এমন কিছু শক্তি রয়েছে যে শক্তি বলে আমাদের দুর্ভাগ্য ও সৌভাগ্যে পরিণত হয়। তাই তো আমরা দেখে এসেছি, বাড়িতে পিতামাতা দাদু ঠাকুমারা কাককে তাদের খাবারের একটি অংশ প্রথমেই তুলে রাখতে এবং তা খাবার শেষে কাককে দিতে। আজকের দিনেও আপনারা দেখবেন বহু মানুষ কাককে দেখে খেতে দিচ্ছে। আর আমি বলবো, কাককে আপনি যাই খেতে দেন না কেন, আপনি যদি কাকের খাবারে ছিটিয়ে দেন কয়েকটি দানা এই একটি জিনিস, তাহলে অবধারিত সুফল লাভ হবে। আপনার জীবনে উন্নতি যা হবে তা অবশ্যই চোখে পড়ার মতো। আপনি যদি কোনো রকম কনফিউজড হয়ে থাকেন, তাতেও বলবো আপনি অবশ্যই রিটার্ন পাবেন বহুগুণ বেশি। এটা কেউ আটকাতে পারবে না। তাই তো আমাদের মধ্যে এমন কিছু মানুষ রয়েছেন যারা কাককে খেতে দেওয়ার আগে কয়েক দানা এই জিনিসটি ছিটিয়ে দেন, মিশিয়ে দেন। আপনিও করে দেখতে পারেন, কারণ 7 দিনের মধ্যে এর সুফল আপনি নিজেই লাভ করবেন। আপনি নিজেই বুঝতে পারবেন কতগুলো অজানা পথে আপনার জীবনে আসবে টাকা, কতগুলো অজানা পথে আপনার জীবনে হবে উন্নতি। তাই প্রিয় বন্ধুরা, আর কিছু করুন বা না করুন, কাকের এই খাবারটিতে মিশিয়ে দেন এই জিনিসগুলি, অবধারিত সুফল লাভ করবেন। আপনারা জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। তাই জীবনের বাধা বিপত্তিগুলি এক নিমিষে কাটাতে কাকের খাবারে মিশিয়ে দেবেন কিছু পরিমাণ কালো তিল। তাই আপনি খেতে দেওয়ার আগে কয়েক দানা কালো তিল ছিটিয়ে দেন সেই খাবারে। দেখবেন কাক যদি সেই খাবার খেয়ে নেয়, তাহলেই কেল্লা ফতে আপনি অর্থনৈতিক উন্নতি করবেন
চরম থেকে চরমোত্তম, জীবনে আসবে সুখের ছোঁয়া, আর্থিক উন্নতির পাশাপাশি জীবনে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে চরম রকমের। তাই প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে একদম ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যখনই কাককে কিছু খেতে দেবেন, কাকের খাবারে ছিটিয়ে দিন এই একটি জিনিস। আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো এমন একটি জিনিসের কথা। কাককে খেতে দেওয়ার সময় কাকের খাবারে অবশ্যই ছিটিয়ে দিন। আর্থিক উন্নতি হবে 7 দিনের মধ্যে চোখে পড়ার মতো। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য কাম্য, তাই অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। কাককে আমরা বহু কিছু খেতে দিয়ে থাকি। কাককে আমরা জানি এর মধ্যে রয়েছে পৌরাণিক বিভিন্ন গুরুত্ব। বহু যুগ ধরে আমরা কাককে খেতে দেওয়ার একটি প্রথা মেনে চলি, কারণ কাক কোনো সাধারণ পাখি নয়। এর মধ্যে এমন কিছু শক্তি রয়েছে যে শক্তি বলে আমাদের দুর্ভাগ্য ও সৌভাগ্যে পরিণত হয়। তাই তো আমরা দেখে এসেছি, বাড়িতে পিতামাতা দাদু ঠাকুমারা কাককে তাদের খাবারের একটি অংশ প্রথমেই তুলে রাখতে এবং তা খাবার শেষে কাককে দিতে।